আসসালামু আলাইকুম বার্ডস স্টুডিও চ্যানেল বিএসসিতে সবাইকে স্বাগতম। আজ 11 নভেম্বর 2022 সাল মিরপুর 1-এর পাখির হাটে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই জানেন প্রতি শুক্রবার এখানে চমৎকার একটা পাখির হাট বসে এবং ক্রেতা এবং বিক্রেতাতে সমাগম হয়ে ওঠে এবং এখানে কোনো রকম খাজনা ছাড়াই আমরা কিন্তু পাখি ক্রয় বিক্রয় করতে পারি। তো আজকে পাখি কী ধরনের উঠেছে এবং এর দাম কীরকম সেটা জানার চেষ্টা করব। তো ভিডিওটা লাইক করে আপনারা দেখতে শুরু করেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চলুন সবাই মিলে আজকের ভিডিওটা শুরু করি। ইব্রাহিম ভাই কিন্তু অনেকদিন পরে এই হাটে এত পাখি নিয়ে আসছে। তো আজকে পাখির কিরকম দাম নিউট্রিশন সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই অনেকদিন পরে পাখি নিয়ে আসলেন ভাই। জি ভাই। তো একটা করে দাম জিজ্ঞাসা করি আর কি ইনশাআল্লাহ। প্রথমে এই পাশে আসি ভাই, এইটা কি ভাই? এটা লাভবার্ড ভাই। এটা হলো আপনার এটাকে লেসুইং বলে, বাটার কাপ বলা হয়, বাটার কাপ। আচ্ছা, এটা আপনার প্রাইস কত যাচ্ছেন? হ্যাঁ, প্রাইস কত যাচ্ছেন ভাই? ৬০০০ টাকা ভাইয়া। ৬০০০ টাকা যাচ্ছেন। আর এইখানে এক পেয়ার যাচ্ছে ভালো দেখা যাচ্ছে, এটা পাইট এটা কত যাচ্ছেন ভাই? পাইট এটা ৬০০০ টাকা ভাই। এটা ৬০০০ টাকা। এখানে অফলাইনটা ফিমেলটা একটু প্রবলেম আছে, প্রাইস এই জোড়াটা নিতে চাইলে কেউ একটু কমায় রাখা যাবে, ৫০০০ টাকা দেবে ফিক্সড প্রাইস। আচ্ছা, এখানে মনে হয় মারামারি করছে না? হ্যাঁ হ্যাঁ, একটু প্রবলেম আছে, ৫০০০। আচ্ছা, আর এইখানে দেখা যাচ্ছে মিনিটে আছে পাবে আপনার ১০০০০ টাকা। ১০০০০ টাকা প্রাইস। হ্যাঁ। আর এইখানে কোকাটেলটা ১০০০০ টাকা জোড়া ভাই। এই দুই জোড়া আছে মাস্টার পেয়ার, ১০০০০ টাকা জোড়া। এইটা ১০০০০ টাকা। আর এখানে অনেকগুলো পেয়ার দেখা যাচ্ছে, এগুলো অফলাইন ৮০০০ টাকা পেয়ার ভাই, ৮০০০ টাকা পেয়ার। ৮০০০ টাকা পেয়ার। জি। আর এইখানকার এগুলো ৬০০০ টাকা জোড়া ভাই। ৬০০০ টাকা জোড়া। আর এইখানকার গুলো এগুলো ৫০০০ টাকা পেয়ার ভাই। সব ৫০০০ টাকা। জি জি। মেল ফিমেল কনফার্ম করে দেবো ভাই? মেল ফিমেল কনফার্ম করে দেবো ভাই। আর এখানে অনেক বেবি রয়েছে, খালি এই বেবির দাম হলো ৫০০০ টাকা ভাই। আর এই যে লাভবার্ডে বেবি ২৫০০ টাকা পার পিস, অফলাইনে বেবি ২৫০০ টাকা পার পিস। আচ্ছা। হ্যাঁ, অফলাইনে বেবিগুলো ২৫০০ টাকা পার পিস, আর এই যে রোটিনগুলো হলো ২৫০০ টাকা, আর গ্রে গুলো হলো ১৮০০ টাকা ভাই। তাই এগুলো সব সেম সাইজ বেবি ভাই? নিচে রানিং কোকাটেল আছে, অনেকগুলো। এগুলো ১০০০০ টাকা জোড়া রোটিন, আর বাকিগুলো ৮০০০ টাকা জোড়া। এগুলা কত যাচ্ছেন? এগুলো ১০০০০ টাকা জোড়া লোডিং, আর গ্রেডে হলো ৭০০০ টাকা জোড়া, আর চিনা মন্ডল হলো ৮০০০ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। আর এইখানকার গুলো ভাই? এই বাচ্চা ভাই, এক ধরনের প্রাইস। গ্রে গুলো ২০০০ টাকা, চিনা মন্ডল হোয়াইট পেস্টে আছে, এটা হলো ১০০০০ টাকা জোড়া। আচ্ছা। আপনারা চাইলে আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে সহজে পাঠাবেন, আমি পাখি দিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিতেন আর কি। 016419338, 016419338। এটা আমার লোকেশন হলো গাজীপুর টঙ্গী। ঠিক আছে, ধন্যবাদ। আমি এখন কাশেম ভাইয়ের এখানে আছি। কাশেম ভাই আজকে কিন্তু খুব চমৎকার কিছু বেবি আনছে। তো বেবি নিয়ে আমরা কথা বলবো, এগুলো কিশোর বেবি এবং প্রাইস কত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এগুলো কিশোর বেবি আনছেন আজকে? পাইনাপেলের বেবি ভাইয়া। পাইনাপেলের বেবি কিরকম বয়স হয়েছে এগুলো? এগুলো 20 থেকে 22 দিন। 20 থেকে 22 দিন বয়স। সব তো হ্যান্ড ফিডিং এর বাচ্চা? হ্যাঁ, সব হ্যান্ড ব্রিডিং এর বাচ্চা। আচ্ছা আচ্ছা। এই ছোট বাচ্চাগুলো আনারও উদ্দেশ্য হলো যারা সুপার টাইম করতে চান, ফেলান টাইম করবেন, বাইরে ছেড়ে দিয়ে ডাক দিলে চলে আসবে। এই বেবিগুলোই সম্ভব। একটু বড় হয়ে গেলে আর সম্ভব হয় না। আর সম্ভব না। আর বেবি যে কত সুস্থ করে দেখা যায়, যে বেবির খাওয়ার আগ্রহ দেখে আর কি বোঝা যায় যে বেবি কতটা সুস্থ আছে। ছোট বেবিগুলো খাওয়ার জন্য পুরো অস্থির, এটাও খাওয়ার জন্য অস্থির। এটা মাত্র বাপ মারতে আলাদা করছি 2 দিন হয়। 2 দিন হয় না? হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কত যাচ্ছেন? ৫০০০ টাকা প্রায় পিস চাইছি। ৫০০০ টাকা পার পিস? পার পিস যাচ্ছেন আর কি। এখানে একটু বড় আছে, বড়গুলো একই দাম। আচ্ছা, এখানে একটু এক সাইজ বড়গুলো আছে আর কি। এগুলো কত যাচ্ছেন ভাই? একই দাম, ৫০০০ টাকা পার পিস। এগুলো ৫০০০ টাকা, ওগুলো ৫০০০ টাকা আর কি। আচ্ছা, আর এইখানে এক জোড়া ককাটেল দেখা যাচ্ছে ভাই। অ্যালবিনো পাইট। অ্যালবিনোর পাইট না? হ্যাঁ, অ্যালবিনো আর অ্যালবিনো পাইট। আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যালবিনো, এটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে অ্যালবিনোর পাইডের মেল। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা চাচ্ছি মাস্টার পেয়ারটা ১২০০০ টাকা। মাস্টার পেয়ার চাচ্ছেন ১২০০০ টাকা। জি। আচ্ছা, এখানে নিচে দেখা যাচ্ছে আরো বেশ কিছু ককাটেল পাখি। এখানে লুটিনো হেভি পার্ল আছে। হ্যাঁ, হেভি পার্লটা আপনার ৩৫০০ টাকা। হেভি পার্লটা ৩৫০০ টাকা, তাই তো? আর এখানে গ্রে দেখা যাচ্ছে ভাই, গ্রে কত করে যাচ্ছে? গ্রেটা আপনার অ্যাডাল্ট যেটা, এটা ৩৫০০ টাকা, আর নিউ অ্যাডাল্ট আপনার ২৫০০ টাকা। আচ্ছা, অ্যাডাল্টটা ৩৫০০ টাকা, আর এগুলো ৩০০০ টাকা নিউ অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো হচ্ছে লুটিনো নিউ অ্যাডাল্ট ৩০০০ টাকা করে। আচ্ছা, আর এখানে হচ্ছে কনিউর দেখা যাচ্ছে। এটা সুপার টেম ভাই। এটা হচ্ছে সুপার টেম। এটা অনেকে চিনেন, জানেন। কাশেম ভাইয়ের ভিডিও যারা নিউজে দেখেন তারা কিন্তু দেখতে পাবেন। এটা ভাই কত যাচ্ছেন? এটা হচ্ছে ১২০০০ টাকা। এটা সুপার টেম, সেটা দেখাইতে পারবো আপনাকে। আচ্ছা, যারা নিতে চান তারা অবশ্যই এটা পুরো সুপার দেখে নিয়ে যাবেন। সুপার টেম আর কি।
প্রাইস কত যাচ্ছে? 6000 টাকা 12000 টাকা ভাই? 12000 টাকা যাচ্ছে ভাইয়া। 12000 টাকা, 6000 টাকা পার পিস। আমি আপনাকে দেখাই। আচ্ছা, আমাদের কাছে ভাই কিন্তু আপনাদের জন্য দেখাবে, বুঝতে পারবেন। আপনারা দেখতে পারেন যে এটা যে সে যে কথাটা বলতেছে কথা আর কাজে মিল না থাকলে সেই কথা বলবো না ভাইয়া। হ্যাঁ সেটাই, কথা আর কাজে একটা মিল থাকতে হবে, বুঝলেন ভাই? এই যে দেখেন আপনারা কত সুন্দর হাতের ভিতরে শুয়ে আছে। আপনারা কিন্তু চাইলে নিয়ে এরকম ভাবে শুয়ে তার সাথে খেলাধুলা করতে পারেন। চমৎকার পাখি, দারুণ পাখি। পর কিন্তু জানজি করা না, এবং কোনো রকম পাখনা কিন্তু কাটা নাই। অনেকে ভাবেন যে পাখনা কাটা দেখে উড়াল দিতেছে না, পাখনা কিন্তু কাটা নাই। এটা কিন্তু দারুণ পাখি। চাইলে আপনারা কাসেম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমি নাম্বার ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এখানে আর কি আছে ভাই? এখানে আপনার লাভবার্ড গুলো কত যাচ্ছেন? লাভবার্ড 3000 থেকে 2500 টাকা। 3000 থেকে 2500 টাকা করে জোড়া। আর এখানে কিছু বাজারি ঘর দেখা যাচ্ছে ভাই। বাজিগর 1500 টাকা, জাপানি গুলো 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস জাপানি গুলো। জি। আর নরমাল গুলো ভাই 300 টাকা পার পিস। 300 টাকা। এখানে কিছু বেঙ্গলি দেখা যাইতেছে। হ্যাঁ, বেঙ্গলি পালগুলো 1000 টাকা যাচ্ছে, আর নরমাল গুলো 500 টাকা জোড়া। তাই না? হ্যাঁ। আচ্ছা, সুন্দর চমৎকার ভাবে ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা। আমার নাম্বারটা 0167 0167 459 459 44 44 55। 55। আমার ঠিকানা মোহাম্মদপুর ঘাটাচর। আচ্ছা, আমাদের সুজন ভাই কিন্তু চমৎকার চমৎকার পাখি নিয়ে আছে, কিন্তু হাতে হাজির হয়েছে সেই সুদূর আপনার আশুলিয়া থেকে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা, ভালো আছে। আপনি কেমন আছেন? ভালো আছি ভাই। এখানে তো দেখা যাচ্ছে অনেক পাখি আনছেন এবং খুবই চমৎকার চমৎকার পাখি আছেন, কিছু হ্যান্ড টেম পাখিও আনছেন। প্রথমে হ্যান্ড টেম দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ। এগুলো কত চাচ্ছেন ভাই? এবং কিসের বেবি এগুলো? এগুলো গ্রিন চিক কুনুর। গ্রিন চিক কনুর ভাই। এগুলো খুবই চমৎকার পাখি এবং দুইটা বেবি আছে, একদম রেড ফ্যাক্টর, মাত্র রেডগুলো আচ্ছা, রেড ফ্যাক্টরের বেবি হবে। এগুলো খুবই চমৎকার পাখি। চাইলে আপনারা সুজন ভাইয়ের সাথে নিতে পারেন যোগাযোগ করে। আমরা কিছুক্ষণ পরে নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই এগুলো প্রাইস কত করে চাচ্ছেন? এগুলো 4000 টাকা পার পিস। 4000 টাকা পার পিস চাচ্ছেন। খুবই সুন্দর পাখি, চাইলে নিতে পারেন। প্রাইস কত চাচ্ছেন? এটা চাচ্ছি 32000। এটা চাচ্ছেন 32000 টাকা। মেল ফিমেল কনফার্ম আছে? হ্যাঁ, 100%। মেল ফিমেল কনফার্ম আছে। আর এইটার সাথে কিসের জোড়া ভাই এটা? হ্যাঁ, এটা ব্লুটা মেল, অ্যালবিনোটা ফিমেল। আচ্ছা, এইটার প্রাইস কত যাচ্ছেন? এটা চাচ্ছি 35000। 35000 টাকা। আচ্ছা, এখানে লরি দেখা যাচ্ছে। লরিটা ফুল অ্যাডাল্ট পেয়ার, আচ্ছা, মেল ফিমেল 100% কনফার্ম। এটার দাম চাচ্ছি হলো 36000। 36000 টাকা প্রাইস, দাম যাচ্ছে। চমৎকার পাখি। আর এখানে ককাটেল ভাই, এটা ককাটেল একদম রানিং পেয়ার, এটা চাচ্ছি হলো 7000 টাকা। 7000 টাকা। আছে এখানে ককাটেল আছে আর এক জোড়া। এটা কত? এটাও রানিং পেয়ার, এটার দাম চাচ্ছি হলো 6500 টাকা। 6500। এটার মিউটেশনটা কি? এটা চিনামন আর ফন। চিনামন আর ফনের সাথে জোড়া যাচ্ছে, চমৎকার জোড়া। আর এখানে হচ্ছে কলিউর পাখি। যারা কলিউর পছন্দ করেন তারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি যা কিছু দরকার সব কিছু দিব। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? গ্যারান্টি 56000। 56000 টাকা। এখানে এক পিস দেখা যাচ্ছে, এটা কত যাচ্ছেন? এটা মেল। এটা মেল না? হ্যাঁ, এটা 18000 টাকা। আর এটা 18000 টাকা। আচ্ছা, এখানে অ্যালবিনো ককাটেল, এটা কত যাচ্ছে? ককাটেল এটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা হলো 12000 টাকা। 12000 টাকা। বয়স কিরকম হবে ভাই? 7-8 মাস। আচ্ছা ভাই, এখানে বেবি সহ ককাটেলের প্রাইস কত এটা যাচ্ছে? 8000। এটা 8000 টাকা যাচ্ছে। আর এই জামাগুলো? 2500 টাকা। 2000। আর এখানে যে কিছু ককাটেল আছে এগুলো? কোকাটেল গুলো পার পিস হচ্ছে লুটিনো 3500। 3500। ফন্ডটা হচ্ছে 3000 টাকা। ওকে ভাই, আপনার নাম্বারটা প্লিজ। 01686 01686 62 62 85 85 41। 41। লোকেশন সাভারি পিজেট। আমি এখন এই মুহূর্তে আছি আমাদের আদনান ভাইয়ের পাখির এই সেটআপের সামনে। তো আজকে আদনান ভাই কি ধরনের পাখি আনছে এবং প্রাইস গুলো কি, এগুলো কি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এই বেবিগুলো কত যাচ্ছেন? বেবি তো থাকতে যাচ্ছে না। এটা হচ্ছে আপনার অ্যালবিনো ঘরের, আচ্ছা, বাট পার্ল আসছে কেমন। জি, এটা পড়বে আপনার 3500 টাকা। 3500 টাকা। আর এগুলো আছে আপনার হোয়াইট ফেস, আচ্ছা। এগুলো পড়বে আপনার 2500 টাকা করে। 2500 টাকা করে। আর জি। একটা মানে এটাও ফন হোয়াইট ফেস আসবে। হোয়াইট ফেজ এই যে পাখনাগুলো দেখলে বোঝা যাবে, আচ্ছা। এই যে সাদা সাদা, ফেসটাও সাদা হবে। আচ্ছা, এটাও আপনার 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর পাখি, চমৎকার পাখি, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য খুব ভালো স্বাস্থ্য মাশাআল্লাহ। খুব ভালো মাশাআল্লাহ দিলে। তো এগুলো তাহলে তো, আর এখানে যে ডায়মন্ড ডাব, ডাবগুলো কতগুলো চাচ্ছেন? ডায়মন্ড ডাবগুলো পেয়ার পড়বে আপনার 1500 টাকা করে। এগুলো সম্পূর্ণ রানিং পেয়ার এগুলো। আচ্ছা, আর এখানে যে আছে কিছু এগুলো সেম সেম। সেম না? আর এই বাজারি ঘরগুলো? বাজিগার গুলো হচ্ছে আপনার লুটিনো ক্রিমিনো পেয়ার আছে, এটা পড়বে আপনার 1200 টাকা। আচ্ছা, আর এই যে একটা, আর এইটা একটা সিঙ্গেল মেল আছে, এটা পড়বে আপনার 500 টাকা। 500 টাকা। জি। আর এখানে লাভবার্ড? লাভবার্ড এটা অরেঞ্জ হেড সেমি অ্যাডাল্ট বেবি। ফ্যামিলি বেবি আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার 4500 টাকা জোড়া। 4500। পাইনাপেল কোনটা কত? পাইনাপেল কোনোর পেয়ারটা পড়বে আপনার 16000 টাকা। 16000 টাকা। জি, ব্রিডিং জি। পেয়ার তো ভাই? জি, ব্রিডিং পেয়ার? ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার 16000 টাকা পড়বে। আচ্ছা, আর এখানে কিছু লাভবার্ড আছে, লাভবার্ড এগুলো এভারেজে আপনার 3500 টাকা করে। এভারেজে 3500 টাকা পড়বে না? জি জি। পিস আর পিস 3500 পড়বে। পিস 3500, জোড়া আপনার 7000 আছে, আবার 6000ও আছে, 6000 দেওয়া যাবে। দেওয়া যাবে। আচ্ছা, এখানে এই ককাটেলটা মাস্টার পেয়ার, এটা পড়বে আপনার 9000 টাকা জোড়া। 9000 টাকা জোড়া পড়বে। চমৎকার পাখি। আর জাবা আছে, জাবাগুলো পড়বে আপনার এই কালারে জাবা কিন্তু এখন বর্তমানে হাতে আমি যে অনেকদিন যাবত করতেছি দেখতেছি না আর কি, ফন কালার যেটা বলে আর কি। এগুলো হচ্ছে আপনার ফন জাবা। হ্যাঁ, ফন জাবা কালারটা চমৎকার কালার। এবং রেড আই। রেড আই, ফনের রেড আই তো আরো খুব ভালো সুন্দর। এগুলো কত চাচ্ছেন ভাই? এগুলো চাচ্ছি 4000 টাকা করে জোড়া। 4000 টাকা করে জোড়া চাচ্ছেন না? চমৎকার পাখি আর কি। এই ছিল আজকের মতো কালেকশন আমার। আজকের মতো কালেকশন। ভাই আপনার ফোন নাম্বারটা যদি কি করবেন আর কি? জি, ফোন নাম্বারটা একটু প্লিজ। 0156 0156 848 848 1551। 1551। জি, লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পাখি কাঁধে চলে আসে। আপনারা যারা এই ধরনের পাখি নিয়ে খেলাধুলা করতে চান তারা কিন্তু আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও শেষে নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই, আপনার এই পাখিটার প্রাইস কত চাচ্ছেন? সামনে এরকম জোড়া আছে, দুটোটাই টিম। জোড়াটাই মানে টেম জোড়া, এই তো? হ্যাঁ, জোড়া পড়বে 14000 টাকা। 14000 টাকা। এটার সাথে এইটা জোড়া না? আচ্ছা আচ্ছা। এটার বয়স কিরকম হবে ভাইজান? এটা আপনার 5 মাস। 5 মাস বয়স, জোড়া, এবং দুটোই টেম। একটা হচ্ছে কাঁধে খেলাধুলা করে, এটাও কাঁধে খেলাধুলা করবে, যেহেতু এখানে হাত মানুষ বেশি আছে তাই ছাড়া যাচ্ছে না আর কি। আচ্ছা, এখানে কিছু জাপানিজ আছে। জাপানিজ কত যাচ্ছেন ভাই? জাপানি জোড়া পড়বে আপনার 3500 টাকা জোড়া। জাপানির জোড়া 3500 টাকা করে। আর এখানে এক জোড়া কোকাটেল দেখা যাচ্ছে। কোকাটেলের জোড়া পড়বে আপনার 8000 টাকা। এই জোড়া দেখা যাচ্ছে 8000 টাকা প্রাইস। চমৎকার পাখি। আর এখানে সিঙ্গেল, সিঙ্গেলটা পড়বে এটা 6000 টাকা। এটা 6000 টাকা। এটা কি মেল না ফিমেল কিছু আছে? এটা ফিমেল আছে মনে হচ্ছে। এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি আছে, ডিএনএ নাই, তবে এটা মল্টিং চলতেছে, মল্টিং চলার পরে বোঝা যাবে আর কি। আচ্ছা, এখানে কিছু টেম সাইজ বেবি দেখতে পাচ্ছি আমরা, চমৎকার পাখি। ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন? এটা প্রাইস আছে আপনার 2000 টাকা। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। যারা টেম করতে চান তারা কিন্তু এই ধরনের পাখি নিতে পারেন। এটা নেবে 2000 টাকা। এইটা হচ্ছে 2000 টাকা। চমৎকার। একটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে গ্রিন। গ্রিন, হ্যাঁ। আচ্ছা, এটা কোন মিউটেশনের ভাই? ফিশার নাকি ইয়ে? এটা আপনার রুটিন, এটা আপনার রোজি। আচ্ছা, রোজি পিস পেসের হবে আর লোটিনো পিস পেসের হবে আর কি। আপনি একটা কোকাটেল আছে, এটা হচ্ছে ককাটেল, হচ্ছে কোকাটেলটা পড়বে 2500 টাকা। ককাটেলের উপরে 2500 টাকা। ককাটেল কি দুটাই 2500 টাকা নাকি কম বেশি আছে? কিছুটা কম রাখা যাবে। কিছুটা কম বেশি আছে আর কি। আচ্ছা, চমৎকার। এখানে আরো দুইটা দেখা যাচ্ছে, রোজির বাচ্চা দেখা যাচ্ছে। রোজি বাচ্চা 3টা আছে। রোজির বাচ্চা 3টা আছে আর কি। এই চমৎকার পাখির বাচ্চা চাইলে আপনারা নিতে পারেন। ভাইয়ের সাথে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এগুলো কত করে যাচ্ছেন ভাই? এই সব লাভবার যেটা নেবে 2000 টাকা। লাভবার্ডের পার পিস 2000 টাকা পড়বে। টেম সাইজ বেবি, চমৎকার পাখি। আর এখানে একটা অ্যালবিনো ককাটেল দেখা যাচ্ছে ভাই। এটা প্রাইস সিঙ্গেলটা পড়বে আপনার 10000 টাকা, আর আপনার লুটিনোটা পড়বে 5000 টাকা। 5000 টাকা। আচ্ছা, 5000 আর 10000। আর এটা এই জোড়াটা? আপনি এই জোড়াটা পড়বে আপনার 8000 টাকা। এই জোড়াটা পড়বে 8000 টাকা জোড়া পড়বে। চমৎকার পাখি। আর এখানে দেখা যাচ্ছে এক জোড়া, 3 পিস দেখা যাচ্ছে এখানে। আপনি এই আপনার লুটিনোটা আপনার ফ্লাইং টেম। আচ্ছা, এটা টেম। হ্যাঁ, আর ফ্লাইং টেম। আর এইটা ফ্লাইং টেম দুটো। আর এটার অবস্থা, আচ্ছা, এই দুটো হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। এটা হচ্ছে ফ্লাইং টেম, তাই না? এই দুটো হচ্ছে ফ্লাইং টেম। আচ্ছা, এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? আচ্ছা, 3000 টাকা। আচ্ছা, এরও 3000 টাকা। আর এখানে মাস্কের জোড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, ব্লু মাছ। মাস্কের জোড়াটা যাচ্ছেন 6000 টাকা, তাই? আচ্ছা, ঠিক আছে, সুন্দর পাখি। ভাই, আপনার নাম্বারটা বলবেন আর কি। 016
016 32 32 94 94 16 16 24। 24। যারা গোল্ডেন ফিঞ্চ কিনতে চান তারা কিন্তু বিভিন্ন ধরনের কালারের সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ আমাদের এই রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে চান। আমার ভাই এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন? হ্যাঁ ভাই, এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন? এগুলো আপনার ইয়েলোটা 5000 টাকা জোড়া আর গ্রিনটা 4000 টাকা জোড়া। আচ্ছা, ইউরোটা 5000 টাকা জোড়া, গ্রিনটা 4000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন তো দর্শকদের? আর আপনার লং টেলটা আছে আপনার 4000 টাকা জোড়া। আচ্ছা, আর মেল ফিমেল কনফার্ম করতে পারবেন? হ্যাঁ 100%। মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন। যারা হচ্ছে গোল্ডেন ফিঞ্চের সৌন্দর্য উপভোগ করতে চান তারা কিন্তু বাইরে যোগাযোগ করে পাখি নিতে পারেন। এখানে আর এক জোড়া দেখা যাচ্ছে গ্রিন এবং হচ্ছে ইয়েলো। এটা কত জোড়া চাচ্ছেন ভাইগুলো? ইয়েলোটা 5000 টাকা ভাইয়া। ইয়েলোটা 5000 টাকা আর গ্রিনটা 4000। গ্রিনটা 4000 টাকা। আচ্ছা, এখানে এক জোড়া আউল দেখা যাচ্ছে, চমৎকার এক জোড়া আউল। এগুলো সাধারণত অনেকেই জানেন না, অনেকে চিনেন না, এরা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর পাখি এবং চমৎকার পাখি। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়াটা 3000 টাকা ভাই। 3000 টাকা? হ্যাঁ 3000 টাকা জোড়া যাচ্ছে এখানে, চমৎকার পাখি। আর এখানকার গ্রিনগুলো কত যাচ্ছেন? এগুলো আপনার 4000 টাকা জোড়া। এগুলো 4000 টাকা জোড়া না? হ্যাঁ। আচ্ছা, আর এখানে জাবা দেখা যাচ্ছে, জাবা কত যাচ্ছেন ভাই? জাবাটা সিলভারটা আপনার 3000 টাকা আর হোয়াইট রেড আইটা 3500 টাকা। 3500 টাকা। এইখানে আর এক পেয়ার দেখা যাচ্ছে, এইটার এটা লং টেল, গ্রে লং টেল। এইটা লং টেল কত যাচ্ছেন ভাই? এটা আপনার 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া যাচ্ছে। আচ্ছা, চমৎকার পাখি। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন? 01671 01671 5533 5533 80। 80। ওকে ভাই, ধন্যবাদ ভাই। মিরপুর 60 ফিট। মিরপুর 60 ফিটে ভাইয়ের বাসা।